তা বন্ধুরা, এই যে আমার রান্না হয়ে গেছে। এখন দাদা বাড়ি এসছে, ভাত বেড়ে দিয়েছি, ওই যে বসে পড়েছে, খাবেন বাবু। এখন খেয়ে বলবেন কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে? কেমন হয়েছে? ভালো হয়নি না? এদিক তাকাও। হ্যাঁ, গরম মশলা ফোড়নও দিয়েছি, এমনি গরম মশলাও দিয়েছি। তো বলছে সুন্দর হয়েছে, জানি না সত্যি বলছে কি মিথ্যে বলছে। এখন আমার বাবু খাবে, তারপরে বলবে। টাটা।